সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নিজামুদ্দিন। আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে MSI ব্র্যান্ডের একটি মাদারবোর্ড নিয়ে কথা বলবো। MSI ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি MSI ম্যাক B460 Mortar Wifi। যারা ওয়াইফাই বিল্ট-ইন সহ এবং ব্লুটুথ বিল্ট-ইন সহ মাদারবোর্ড পারচেস করতে চান, তারা এই মানের মাদারবোর্ডগুলি পারচেস করতে পারেন। এই মাদারবোর্ডটি আপনারা দেখতেই পাচ্ছেন, একটি গেমিং মাদারবোর্ড, অর্থাৎ গেমিং, ডিজাইন, এডিটিং, এভরিথিং অল ওয়ার কাজের উপযোগী একটি মাদারবোর্ড। যাদের বাজেট একটু ভালো, তারা এই ধরনের মাদারবোর্ডগুলি পারচেস করতে পারেন। অনেক কোয়ালিটিফুল একটি মাদারবোর্ডটি 3 বছর ওয়ারেন্টি রয়েছে। পূর্বে আমি একটি মাদারবোর্ডের রিভিউ করেছিলাম, যে মাদারবোর্ডটি ছিল MSI এর এই সিরিজেরই একটি মাদারবোর্ড ছিল MSI ম্যাক B450 টমাহক। তো টমাহক আর হলো মর্টার ওয়াইফাই, এই দুটি মাদারবোর্ডের মধ্যে যদি আমরা স্পেক কম্পেয়ার করি, তাহলে শুধু ওয়াইফাই দুটোই বিল্ট-ইন পাবেন। এডিশনাল বাকি যে ফিচারগুলি রয়েছে মোটামুটি দুইটির সেম। তো চলুন বাড়তি কথা না বলে মাদারবোর্ডটি আনবক্সিং করি। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটি দেখতেই পাচ্ছেন MSI ম্যাক B460 Mortar Wifi মাদারবোর্ডটি। ব্যাক সাইডে একটু আপনাদের দেখাতে চাই কি কি ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন, এক্সটেন্ডেড হিটসিঙ্ক ব্যবহার করা হয়েছে, কোর বুস্ট ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন M.2 শিল্ড ব্যবহার করা হয়েছে, অডিও বুস্ট ব্যবহার করা হয়েছে। আর আইও শিল্ডে কী আছে, অর্থাৎ ইনপুট আউটপুট ডিভাইসে কী আছে সেগুলি দেওয়া আছে। তো চলুন মাদারবোর্ডটি খুলে নেই এবং বিস্তারিত আলোচনা করি। মাদারবোর্ডটি আলোচনা করার পূর্বে আমরা একটু দেখে নেই এখানে কি দেওয়া আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ম্যানুয়াল দেওয়া আছে, ইউজার গাইড, একটি লগো দেওয়া আছে, একটি ব্রোশিওর অ্যান্ড সিডির অবশ্যই এখন প্রয়োজন পড়ে না, কারণ অনলাইন থেকে সফটওয়্যারগুলি ডাউনলোড করা যায়। আর ওয়াইফাইয়ের জন্য দুটি অ্যান্টিনা দেওয়া আছে, সাদা কেবল দেওয়া আছে দুইটি। এখানে স্ক্রু দেওয়া আছে M.2 NVMe লাগানোর জন্য। তো ভিউয়ার্স, এই হলো মাদারবোর্ডটি। দেখেন, এক্সটেন্ডেড হিটসিং, এখানেও হিটসিং, এখানেও একটা হিটসিং দেওয়া আছে, এখানে একটা হিটসিং ব্যবহার করা হয়েছে। এখানে হলো চিপসেট B460 সিরিজের মাদারবোর্ডটির চিপসেট ব্যবহার করা হয়েছে। এখানে M.2 শিল্ড ব্যবহার করা হয়েছে। এটা হলো প্রসেসরের সকেট। এই সকেটটি হলো 1200 পিনের। তো এই মাদারবোর্ডটি ম্যাক্সিমাম প্রসেসর সাপোর্ট করবে i3, i5, i7 এবং i9, মানে ফিউচার জেনারেশন i9 পর্যন্ত এই প্রসেসর সাপোর্টেড। এখানে 4টি র্যাম স্লট রয়েছে মাদারবোর্ডটিতে। ম্যাক্সিমাম র্যাম সাপোর্ট করবে 128 GB। এখানে দুটি স্লট ব্যবহার করা হয়েছে। এটি M.2 বা M.2 NVMe আপনারা লাগাতে পারবেন। তো ম্যাক্সিমাম স্পিডের যে কোনো ডিভাইস আপনারা এখানে লাগাইতে পারবেন। এখানে দেখেন, দুটি PCI এক্সপ্রেস স্লট ব্যবহার করা হয়েছে, একটি আর্মোর স্টিল সহ আর একটা স্টিল ব্যতীত। যারা গেমিং করতে চান, ক্রসফায়ার করবেন, তারা এই সুবিধাটি এখানে পাবেন। এখানে একটা দেখেন CNR স্লট ব্যবহার করা হয়েছে, এটাকে PCI এক্সপ্রেস 1 বলে। কম্পিউটার নেটওয়ার্ক রাইজার একটি স্লট দেওয়া আছে, সিমুস ব্যাটারি। এছাড়া এডিশনাল এখানে বিভিন্ন কানেক্টর ব্যবহার করা হয়েছে। এখানে USB 2.0 দুইটি, USB 3.0 একটি, এখানে রিস্টার্ট সুইচ, পাওয়ার সুইচ এগুলি লাগানোর জন্য। মাদারবোর্ডটিতে দেখেন আপনি 6টি SATA পোর্ট পাবেন, USB 4.0 একটি, এটি X24 এর কানেকশন। আর এটা পাম্প ফ্যান লাগানোর জন্য এই অপশনটি। এখানে সিস্টেম ফ্যান। এবার আমরা দেখব আইও পোর্টে কী দেওয়া আছে, ইনপুট আউটপুট পোর্টে কী দেওয়া আছে। এখানে আপনার ইনপুট আউটপুট পোর্টে দেখেন যে জিনিসগুলি দেওয়া আছে। এখানে একটি কিবোর্ড পোর্ট ব্যবহার করা হয়েছে,
একটি কিবোর্ড পোর্ট ব্যবহার করা হয়েছে কিবোর্ড এবং মাউস লাগানোর জন্য। এখানে USB 2.0 দুইটি, একটি HDMI এবং একটি ডিপি দুইটি পোর্ট এখানে ব্যবহার করা হয়েছে। টাইপ সি একটি পোর্ট ব্যবহার করা হয়েছে। এই পোর্টটি হলো অনেক মোর ফাস্টার স্পিড করার জন্য এই পোর্টটি ব্যবহার করা হয়েছে, টাইপ সি পোর্ট। যারা এডিশনাল ডিভাইসগুলি ইউজ করবেন তারা এটা ব্যবহার করতে পারবেন। USB 3.0 দুইটি, গিগাবিট ল্যান পোর্ট 10x100x1000 2.5G। এখানে আপনার ব্লুটুথ এবং ওয়াইফাইয়ের জন্য এখানে দুটি অ্যান্টিনার দুটি লাগাতে হবে। এখানে অডিও আউটপুট দেখতেই পাচ্ছেন এখানে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মাদারবোর্ডের বিবরণ। সামনে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।